আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম আশরাফ ব্লগসে। তো আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে বেড়াইতে যাইতেছি। তো আজকে বাড়ি থেকে রওনা দিলাম সকাল 7:30 সারাদিন একটু বেরাবো তার জন্য। তো গাইজ, আমাদের সাথে থাকুন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখন আমরা নয়পাড়া বাজার, আমাদের এলাকার একটি বাজার। তো দেখতে পাচ্ছেন এখন নয়পাড়া বাজার। ই করে দিল বইনা ব্যারেকের ভিতরে ফাঁসাই দিল, বইনা ফাঁসাই দিল, আমি ভাতের লাইনে